হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল techwarmtouch। আমি অর্ণব। আজকে আমি দেখাবো পুরনো টেবিল ফ্যানগুলো অনেক দিন চলার পর নানা রকম আওয়াজ করতে থাকে। সেই আওয়াজ কি কারণে হয় আজকে সেটা আমি রিপেয়ার করে দেখাবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন এই ফ্যানটা অন করেছি, সাথে সাথে কেমন আওয়াজ করছে, কারণ ওটার ভেতর যে রোটারটা রয়েছে, রোটারটা জাম্প হয়ে গেছে, তার জন্য এই সমস্যা হচ্ছে। তো এটা কিভাবে রিপেয়ার করব আপনাদের দেখাচ্ছি। ফার্স্টে আপনারা এই পুরো এটা খুলে নেবেন। এটা হচ্ছে ক্লকওয়াইজ ঘোরালে আপনার এটা খুলবে, অ্যান্টি ক্লকওয়াইজ এটা টাইট হয়। তো পুরো ব্লেডটা আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর পেছনে যে নেটটা থাকে সেটাও খুলে নেব। টেবিল ফ্যানে এই ধরনের সমস্যা প্রায় টেবিল ফ্যানেই কিন্তু হয়ে থাকে। তো আমি যেরকম দেখাচ্ছি আপনারা সেইভাবে এগুলো খুলে নেবেন। এখানে লক থাকে, প্লাস্টিকের লকগুলো আপনি খুলে নেবেন, তবেই কিন্তু পেছনের ঢাকনাটা ওপেন হবে। এই লকগুলো না খোলা পর্যন্ত কিন্তু পেছনের ঢাকনাটা ওপেন হবে না। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে পেছনের ঢাকনাটা খুলে গেল। এরপরে আমি কি করব না, সামনের যে স্ক্রুগুলো আছে এটাও খুলে নেব, তার কারণ আমাকে মোটরটাকে ওপেন করতে হবে। আর পেছনের দিকে যে মুভমেন্ট এলিমেন্টটা থাকে সেটাও দেখুন নাট দিয়ে আটকানো থাকে, ওটাও আমি খুলে নেব। সব কিছু খুলে নেওয়ার পরেই কিন্তু আপনি মোটরটার ভেতরে যে শ্যাফট রয়েছে বা রোটার রয়েছে সেটাকে আপনি খুলতে পারবেন। তো আমি একে একে সবই খুলে নিচ্ছি। আপনারা দেখুন যেভাবে খুলছি আপনারা সেইভাবেই কিন্তু এটাকে খুলে নেবেন। এবার মোটরটা দেখুন চারটে নাট থাকে, নাট দিয়ে কিন্তু আটকানো থাকে। এই নাটগুলো খুললেই কিন্তু পেছনের আর সামনে যে দুটো কাপলিং আছে, ঢাকনা আছে, সেই দুটো কিন্তু ওপেন হবে। তারপরে কিন্তু আমি শ্যাফটকে ওপেন করতে পারবো বা রোটারটাকে ওপেন করতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ওপেন করছি। তো আপনারা ঠিক একইভাবেই কিন্তু এটাকে ওপেন করে নিতে পারবেন। আপনারা কোনো কাঠের হাতুড়ি বা কাঠ দিয়ে এটাকে ঠোকা দেবেন। আমি এটাকে মেটাল দিয়ে বা প্লাস দিয়ে ঠোকা দিচ্ছি, এটা ঠিকঠাক পদ্ধতি না। আপনারা কোনো কাঠের দিয়ে ঠোকা দেবেন। এটাতে কি হয়েছে না, এই যে শ্যাফট আর রোটারটা রয়েছে যেখানে থাকার কথা সেখান থেকে অন্য স্থানে নড়ে গেছে বা সরে গেছে, তার জন্যে এটা এইভাবে আটকে গেছে আর এরকম সাউন্ড হচ্ছে। তো এর জন্য আমি কি করছি, এটা ঠিকঠাক করে প্লেসমেন্ট করে এর গোড়ায় আমি একটু ফেভিকুইক দিয়ে দিচ্ছি। খুব সাবধানের সাথে এটা করবেন, যাতে যে জায়গাটায় বুশটা ঘোরে সেই জায়গাটা যাতে না আপনার ফেভিকুইকটা চলে আসে, তার জন্যে এটাকে খুব সাবধানে দিতে হবে। এবার কি করব না, সামনের আর পেছনে যে বুশটা থাকে সেই বুশটার চেঞ্জ করে দেবো। প্রথমে দেখুন বুশের ওপরে একটা টুপি মতন ঢাকনা থাকে, ঢাকনার চারিদিকে তিনটে লক করা থাকে। সেই লকটাকে ওপেন করলেই ওপরে ঢাকনাটা খুলে যাবে আর আপনি বুশটাকে চেঞ্জ করে নিতে পারবেন। আমি কোনো এক ভিডিওতে আপনাদের দেখাবো এই বুশ না ইউজ করে যদি এখানে বল বিয়ারিং ইউজ করা যায় তাহলে সেটা কিভাবে কি করতে হবে সেটাও আমি আপনাদের একটা ভিডিওতে বানিয়ে দেখাবো। আপাতত এখন এটাকে রিপেয়ার করে দিচ্ছি, বুশ দিয়ে রিপেয়ার করে দিচ্ছি। তো এই বুশটা দেখুন আমি চেঞ্জ করে দেবো, অনেক পুরনো হয়ে গেছে। এখানে একটা নতুন বুশ, এই যে পুরনো হয়ে গেছে, এখানে একটা নতুন বুশ দিয়ে আমি এটাকে আটকে দেব। দুটো সাইডেই কিন্তু বুশ থাকে, তো দুটো বুশই আপনাকে চেঞ্জ করে দিতে হবে। যেহেতু অনেক দিন হয়ে যাওয়ার পর এটা অনেকটা ক্ষয়ে যায়, তার জন্য এটাকে চেঞ্জ করে দেওয়ার দরকার আছে। বুশ লাগানোর কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব না, রোটারটাকে সেট করে নেব।
এই রোটারটার সামনে পেছনে গ্রিজ দিয়ে দেবো যাতে খুব স্মুথলি এটা ঘুরতে পারে বুশের ভেতর দিয়ে। তো যেভাবে ছিল আমি সেইভাবেই এটাকে আটকে দেবো, আর গ্রিজ দিয়ে দিচ্ছি তার কারণ খুব স্মুথলি যাতে এটা মুভমেন্ট করতে পারে। আর বুশের চারিদিকে আমি তেল দিয়ে দেবো, তাতে কি হবে না টেম্পারেচারটাও বডিতে ট্রান্সফার হতে পারবে আর বুশটাও ঠিকঠাক থাকবে। এটা হয়ে যাওয়ার পরে পেছনের যে ঢাকনাটা থাকে, যেটা ভেতর দিয়ে তারটা বেরিয়ে এসছে, কয়েলের যে তারটা বেরিয়েছে, সেই ঢাকনাটা আমি ফার্স্টে এটাকে আটকাবো। এবার আমি কি করব, ওটার ভেতরে আমি যে শ্যাফটটা আছে বা রোটারটা আছে, রোটারটা আমি ঠিকঠাক করে প্লেসমেন্ট করিয়ে দেব, দিয়ে তারপরে সামনের ঢাকনাটাকে আটকে দেব। দিয়ে যেরকম স্ক্রু লাগানো ছিল, 4টে স্ক্রু যেরকম লাগানো ছিল সেরকম 4টে স্ক্রু আটকে দেব। তো সব কিছু ফিটিংস করার আগে আমি একবার চালিয়ে দেখে নেব যে মোটরটা ওরকম আওয়াজ হচ্ছে কি না, নাহলে এটাকে আবার নতুন করে দেখতে হবে। এই বুঝতেই পারছেন মোটরটা ঠিকঠাকই হচ্ছে, চলছে। এই যে সাউন্ডটা পাচ্ছেন এটা হচ্ছে মোটরের নর্মাল সাউন্ড, এতে কোনো অসুবিধা নেই। যখন ব্লেড লাগানো থাকবে তখন আপনি এই সাউন্ডটাও পাবেন না। তাই আমি কি করছি না, যেরকম খুলেছিলাম সব কিছু এটা ফিটিংস করে নিচ্ছি। তো এখানে আমি ফ্যানটা চালিয়ে দেখে নিচ্ছি, ফ্যানে কিন্তু ঠিকঠাকই চলছে, কোনো আওয়াজ নেই। আপনাদের সাউন্ডটা শোনাতে পারছি না কারণ ব্যাকগ্রাউন্ডে একটা গান চলছে, ওটাতে জন্য আমি কপিরাইট চলে আসতে পারে, তার জন্য আমি শোনাতে পারছি না। কিন্তু আমি পরে আপনাদের দেখাচ্ছি যে ফ্যানটা কতটা স্মুথ চলছে। দেখুন ফ্যানটা ঠিকঠাকই চলছে, কোনো সাউন্ড সেরকম নেই, আগের মতন কোনো সাউন্ড নেই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।